হ্যাঁ চলো ঠিক আছে। বস তো যেহেতু রাস উৎসবে কীর্তন করতে হবে, জানি না কীর্তন কিরকম লাগবে, আগেকার দিনে কীর্তন এখন কীর্তন ফাটাফাটি কীর্তন, আর এখন যে কীর্তনটা হবে একটু সময় মিলে আমি যতক্ষণ মঞ্চে কীর্তন করব আমি তো বৈষ্ণব হয়ে গেলাম। ওগো ভক্তগণ তোমরা এসেছো আজকের মহানপুর রাস উৎসবে, আমি কিন্তু এখন ঘোষক নয়, রাস কীর্তন হয়ে গেছি, তোমাদের শোনাবো আজকের রে কলিরি কীর্তন। কিন্তু ভুল আমার একটা, প্যান্টটা আমার পরা, জ্যাকেটটাও পরা, জোর করে পড়িয়েছে আমার ওই চন্দন দাদা। চলো গুরু চলে যাই আজকের ছন্দর মধ্যে। হরি হরি হরাই নম কৃষ্ণ, হরি হরাই নম কৃষ্ণ, ওরে যাদব ভাই নম, আরে যাদব ভাই মাধব ভাই কেশব ভাই জানি তা, একটু হাত তুলে বস বস, হাত তুলে বাহু তুলে বলো নিতাই গর্বে বলে হরি হরাই নম কৃষ্ণ চাত ভাই নম, ওই চাত ভাই মাত ভাই কেশ ভাই নম, হরি হরাই নম কৃষ্ণ চাত ভাই নম, ওই চাত ভাই মাত ভাই কেশ ভাই নম। হরে যেই মেয়েরা দেখতে ভালো কিন্তু বেশি মোটা, যেই মেয়েরা দেখতে ভালো কিন্তু বেশি মোটা, গোবিন্দ ওগো গোবিন্দ তুমি কোথায়, একে কেন এত মোটা করলে, মালকি বালি ফালি খেলি যে দেখি গুড়ো, আরে যেই মেয়েরা দেখতে ভালো কিন্তু বেশি মোটা, ওরে যতই দামি শ্যাম্পু মাখো মাথায় তাদের চিটা, হরি হরাই নম কৃষ্ণ জাত ভাই নম, হরে জাত ভাই মাত ভাই কেশ ভাই নম। হরে আমি চোখে দেখতে পাইনি হরি রাস্তা দেখাও, ভাই আসতে আমার পেছনে গিয়ে টানলো রে ভাই, এই এত ব্যারিকেড বি আমার সঙ্গে বদমাশি করছে, আমার পেছন ধরে আমার কোট ধরে টানছে, হরি তুমি এই বাসের বিচার করো। আরে যেই মেয়েরা শিবের মাথায় জল ঢালিতে যায়, সেই মেয়েদের ভাগ্যে তুই পাতাল স্বামী পায়, হরি হরাই নম জাত ভাই নম, রে জাত ভাই মাত ভাই কেশ ভাই নম। আরে যেই বৌদির বাচ্চা গুলো দুর্গে ভুল হয়, সেই বৌদির বাচ্চা গুলো বুদ্ধিতে ভুল আরো বাচ্চা। গোবিন্দ গোবিন্দ এখানে এত বৌদি বসে আছে, এত আমার বৌদি বসে কারুর কোলে আমি ছেলে দেখছি না গোবিন্দ, ওকে গোবিন্দ জোড়া জোড়া দাও সন্তান গোবিন্দ, আরে যেই বৌদির বাচ্চা গুলো বুদ্ধিতে ভুল হয়, আর ভারত সরকার বলে দিয়েছে দুটোর বেশি নাই, হরি হরাই নম কৃষ্ণ জাত ভাই নম, এই জাত ভাই মাত ভাই কেশ ভাই নম। আরে মনে রোজন যায় না রে ভাই বাবা, মেয়েদের মনে রোজন যায় না রে ভাই বাবা, গোবিন্দ মেয়েদের মনে রোজন সত্যি বোঝা যায় না, আরে মেয়েদের মনে রোজন যায় না রে ভাই বাবা, ওরা বাইরে ওরা চিকন চাকন ভিতর রোদের ফাঁপা, হরি হরাই নম কৃষ্ণ জাত ভাই নম, এই জাত ভাই মাত ভাই কেশ ভাই নম। হরে ভাই দুটি ভাই খেলতে গেল বনে, হাই গোবিন্দ কোথায় পাঠালে ওদেরকে,
ওরে রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে। আর তার সঙ্গে কথা বলতে আমার মিউজিশিয়ানটা সুন্দর একটা বাজাচ্ছে, আর বয়স্ক মানুষদের বলো ঠাকুমা একটু সবাই মিলে বাহু তুলুন তো, বাহু তুলুন সবাই মিলে বাহু তুলুন। ওরে রাম লক্ষণ দুটি ভাই খেলতে গেল বনে, আর বনে ছিল কাঠ পিঁপড়ে কামড়ালো মাঝখানে হরি হরায়ে নম কৃষ্ণ জাত ভাই নম জাত ভাই বাত ভাই কেশ ভাই নম হরে। সবাই মিলে বাহু তুলে ফাটাও বিষ্ণু বল হরি হরায়ে নম জাত ভাই নম হরি বল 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 হরি বল। Thank you.